সালে তুমি বাঁশি বাজাইলে আমি আর এক মুহূর্ত গড়ো থাকতে পারি না। আমি তো বাঁশি বাজাই আর তোমার লাগি, যেমন পানি ছাড়া নাও চলে না তেমন তুমি ছাড়া বাঁশি শুরু হয়। আচ্ছা ঠিক আছে, এখন সুন্দর করি আমার একটা সুর শোনাও, এটা আমি মুগ্ধ হইয়া তোমার হাতে থাকতে পারি সারা জীবনও লাগে। আমার রাস্তা ক্লিয়ার বুঝছিস, আমি তো মনিরে বিয়া করবো। দূর বেটা খাম পান না ফারুকে দরটান তার ফুড়ি বিয়া দিত, গুসকুটো ফুড়ি বিয়া নিত, তুই শুনে খাইলে বিচার খাইলে গুসকুন না নিগু দেখবে আরো আরো গুসকুরর হুয়া ইগুরে নিব। তখন তা বুঝাস নি, চল যাই কি বাক্কা সময় হইলো বইছি আরে গুসকুরর গুসকুরর ইও দেখমু আমিও পারি নি বিদেশ এমনে থাকি তোর লগে আমি আছি রে ভাই রে ভাই দি দাম করে নি। গাঁর মানুষে মাটি খাচ্ছে সারা নিছ বুড়ি গুম কাবা নাই নাগার হুয়াই তোমার ফুড়ি তো বাকি
তুমি স্যার আনেনি আমার জীবনে আর শুনতেই পার লাগে না, তো মাস বস্তু নেড়া যাচ্ছে খাইছি তোমারই সাথে, তুমি আমার চাহিদা কোনো দিন যাইব না। তুমি চিন্তা করলে কিলেন আমি তোমার সারিয়া যাইম কি হোসাইন না, এরপরেও পাওয়া যায় না, তো যদি কোনোদিন কোনো অন্যকে লগ পাইলেও ঠিক তা হল, আমি তোমার আছে তোমারও তা ওকে তা হই দেয়। তুমি যদি আমার লগে রাখো আমার কোনো চিন্তা নেই, জানো তোমার ঘুম ধরতেই তোমার কথা মনে হয় ঘুমের মাঝেও দেখি, মানে আমি লাগে যেমন তুমি তার আর কেউ নাই, আমার মায়ের গাইলেন কুদায় আমার মায়ের কানুন গাইন না নিয়ে কান গাইন আর যা রুজি করবেন তো আমারই দিন কাম কাজও করতাম না, দোয়া করি আমার লাগে ওটা কাম কাজও তুমি লাগে যাই কে কয় না তো আল্লাহ আল্লাহ তোমার আমি বিয়া করবো বললে তোমারই বিয়া করবো মার খেয়ে না ঠিক আমি বিয়া করলে তোমার বিয়া করবো মার খেয়ে বিয়া করবো ওয়াদা কই দাও আমার লগে ওয়াদা করো কোন দিনই যখন নাই আর তুমি তো কোনো চিন্তা করিও না আমি তোমার আছি আমি তোমারও তাই দেখো তোমারে ফাইলে এখন তাহলে
লাগে খরচ? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। তত কোন কোন আমার বাইট কিতার লাগি আওয়া যাওয়া। সাসারে তো কইছ না? সাসারে তো কইছ না নি? তোমার মত ফয়েন্টের মত কি আমি চিনি না নি? আমি বালা করি চিনি। আর খাম খাইট কিতা নাই নি? আস্তা দিন জন্য খালি বর্তিয়া দিন আওয়া যাওয়া খরচ। বন্ধ গিয়ে তো খাম করতে পারস বেটা। যা বেটা যা, খাম মজা গিয়া বন্ধ গিয়ে খাম করবি যা। জয়রাম গমাই জয়রাম, তোমার গমাই ও চিল্লা দিল্লি সাসার লগে করো, মানুষ দেখা করে না বেটি। তোমাদের সময় নন্দর দামাই হইব, ওই সময় হান্দেশ বানাই আপনি মায়া খন করে গেলাম আপনার বাড়ি আমার যে বেজুতি বুঝাই না, তুমি কিতার লাগে আও, কাম কাজ নাই নি? আমি আমার কাম করবো, আমি আমার কাম আমার এটা অত বুঝে দিতে হবে। আমার এখন কিতার লাগে আমি যাই তাই দুজন লাগে, আমি কিতার লাগে আপনার মায় যাই না বাজার কোথায় বাজার মানুষ দেখতে পারে না রে বা। মামা
একটু তাড়াতাড়ি আনো স্যার। ঠিক মতো আইলো না, খাইলো না, কই যাইন এটা আমি জানিও না। আচ্ছা আজকে বাড়িতে এলে কই মনে তাই যে আমি বুঝাইয়া। ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে। লেখাপড়া করতো না আমার তো একটা কিছু কইতো না, কইলে তো আমি একটা বস্তা নিলাম না, তার একটা চাকরি করে দিলাম। ইস, ফুয়াটার লইয়া বড় বিপদও আছে, কোনো একটা কিছু বুঝে না। মামুজি কুবাও এটা কই কিতা কইতাম মামুজি আগে আগে কইবে আগে কইতো বাড়ির না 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 সুন্দর লাগে মামাজি, মনে পুয়া মনে খারাপ মামুজি। হেতু মামি তো কইছো এনে কথা, ও ফুয়া ঘুরে দেখিয়া গালিছো আমি দুইতে দিয়ে আরাম দাদির মাত মাতি আরাম দাদিয়ে তো সারা মাংস খাইলাই কিতা কইতাম মামুজি, ও গত কাইলে আমার বাদ দিছ না, ডাইলি বাদ দিছ মাংস দেখছি। আরাম দিয়ে মাতিস না, আমার জ্বালাইয়া রাখলো না রে আতা সারা বাদ খাই। আচ্ছা মামাজি আর কোনো নাম পাইলে নানি মাঝে মানে জিরাই আতা আতা হইয়া আগে আমার খুব কিতা দিবে। তোরা কিতা আছাম তুই কো বাদ দে তুমি জন্মাইছো নাকি তোমার মায়ের ফাইলে কই থাকি আমার চলাইও না কইছি, চলাইলে তো বুঝলে কি তৈব আমি তো বিয়া করতাম না, গাড় মাইছে দরিয়া উপরে বাদে বিয়া দেওয়াইছি না।
আমার বালা বউ কুটা মরি গেছে, ওকে পা ধোয়াইয়া নিত কইনানি মানছে তোকে কইতাম কারে রে ভাই। মনি দোকানে ফেমার কথা এখন শুনি, তুমি আমার জান, আমি তোমার খুলি ধরা দেখান তোমার আব্বাই কিবা মানিলে কিন্তু আমার আব্বা রেখে বুঝাইতো, সারাদিন গড় চিল্লা চিল্লি হরণ সুতকুরোর ফুয়ার খান্ত বিয়া দিত না, তবু আরো দুই দিন দেখিলে দেখি কিতা করো। দেখো তুমি চিন্তা করো, আমার আর কিছু মাথা জানে না, আও যাই গিয়ে চল তো। মন কষ্ট পাইন না যে ভাইয়া যাইন যে বাড়ির বুঝলাম না কি আমার দুসে আমি রে ঘুষি
তাই তো আমার গলায় পাশি রে আমি ভবেনু অন্যরে দুষিনা রে ভুলে ভুলে গেল রে জীবন কবে হবে ভুল সংশোধনে আমার সেই ভুলের বুঝি নাই মার্জনারে আমার সেই ভুলের বুঝি নাই মার্জনারে অল্প বয়সে করলাম রে প্রীতি আমি যৌবনে আইলাম সাথী রে আমার দুর্গতি ববে আর গেল না রে মনুনি বেটা বরে বাবা বউ কুয়াই যে তা হসা রাধিন আল্লাহ জানে কান্দা তোরে জেনে কোন পাগল করলো বানর ফুইরে রে বাবা তুই ফুসফাত চাইরা যে কোনো খামও লাগরে বাবা আমার এই কষ্ট আর ভালো লাগে না হারা জীবন গান গাইতে গেছে শেষ আর ওখান তুই খালি ফুসফাস করবে না কালকে তো সারা রাত গান গাইলাম খালি তোর কারণে তোর দুঃখে আমি মরবো বানর ফুরিরা দিতে আংটি বাংটি বানাইয়া সোনার চেইন দিতে বেটা বানাইয়া আমি তা রাখে আছে আগে নু 1000 টাকা নিলে কুমার না দিয়েছো তোমার করে বাবা কইলা আমার নাম শান আক্তার সারা বাংলাদেশের মানুষ জানে তুই জানস না কইতে পারে না কোনটা পয়সা দেয় আমার পয়সা গায়ে তো নিকুলি গেছে দোর অলক্কি আর ভয় যা অল্প বয়সে করলাম রে প্রীতি মানে তোর বাপ মরি গেছে তোর গুরুতর আমার যৌবনে হারা আইলাম সাথী রে আমার দুর্গতি ববে আর গেল না রে সানদরুলের কর্ম রে ফুরা বাঙ্গা কবল্ল হয় না জুহুরা রে আমার বিরহীর বেতাকে ও বুঝে না রে সানাক্তারের কর্ম রে বাঙ্গা গোবাল্ল হয় না জুহুরা রে আমার বিরহীর বেতাকে ও বুঝে না রে আমার বিরহীর বেতাকে ও বুঝে না রে আমার দোষে আমি রে ধুষি রে বাবা যা খাম কাজ গিয়া কর আমার আর ভালো লাগে না রে বাবা গান বাজনা গাইতে না রে বাবা আর ফার চিপে আর ফার্ম দেওয়া দল দরকার নাই রে বাবা আমি রুজু করতাম আর তুই খাইতে আর বানর ঘুরি রে বাবা রে আল আমার আর মাতাস না তুই আমি ওখান বুড়া খালো বেটা আরো গান গাইতাম নি মাঝে সামনে গিয়া বসাল তুই তোর কি তুই মায়া লাগে না ও রে বাবা মা তো হইলাম তুই একটা ব্যস্ত বানিয়েছ কর আস্তা জীবনে তো আমি রুজু করলাম আর তোরে দিলাম আমি আর কিতা করলাম গোছান দে বাবা আচ্ছা ওনে ফেটা বুকলা আছে খাবাই দেন নে বাবা খাবাই দাম না নিওনে রাঞ্চি নে মনি ও মাই মনি কিতা আব্বা আবার সিগারেট আর নেশা লই আও তুই দিয়া আব্বা দেখি
সেবেটি যা করো আচ্ছা আপা আমি না বুঝতাম না মার মন তো কিলা লাগে না মার লড়লো বেটা কোনো কেন করে বা ক আমার মুর্শিদ পাকসাই কত রং বিরঙ্গে নানান রঙে কত রং বিরঙ্গে নানান রঙে বাবা প্রেম কেলা চেলাই রে মুর্শিদ পাকসাই আমার দয়াল পাকসাই গেলে বাবার পাক দরবারে কেউ ফিরে না খালি আতে রে ওরে গাও সে লাজ মাঝ বান্দাই রে ওরে গাও সে লাজ মাঝ বান্দাই রে বাবা এ দিছে বান্দার কুলে রে মুর্শিদ পাকসাই আমার দয়াল পাকসাই চিটাগাঙ্গে তাকে বাবা সুনামগঞ্জে করে স্থানা রে ওরে রোজ মিয়ার বাসা কানা ওরে রোজ মিয়ার বাসা কানা বাবাই বসাইল আস্তানা রে মুর্শিদ পাকসাই আমার দয়াল পাকসাই পাগল সানায় বলে আমার মজিব বাবার দয়া করে রে আমি জগত জুড়ে ফুটাইব ফুল আমি জগত জুড়ে ফুটাইব ফুল আমি না রাখব কলঙ্ক রে মুর্শিদ পাকসাই আমার দয়াল পাকসাই আমার মুর্শিদ পাকসাই তুমি যাও না কিটা লাগে তুমি কিটা হয়েছো
মাঝি এটা কেন আমার এটা পড়ে পড়তাম না তুমি বুঝছো আনিবা কলা আসা সালে আমাদের দিন তোমার বুড়ি বিয়া করিল আমার পার্টনারে সালে আমাদের বোন বিয়া করিলি তোমার কিছু বুঝা লাগতো না তুমি বাড়ি যাও আমি কষ্ট দেওয়া হইছে না আরে
চিন্তা করিও না চাষা যাও আল্লাহ যেত এখন পালার লাগে হরণ মনে হয় যাও তো আপনি চিন্তা করেন না আমি আইব না সবাই মনু ভাই শুনছেন আমার আফা যে শুনছি আপনার বুড়ো গেলাম বিয়া দিতে না আমার ভাবি একটু কুড়ি উড়ি দেখে দেব না থাম্বা করতাম মামা দিয়া এটা করে দিতে আসলা আমি কিনা কইসিন তাই বাগে দিত গিয়া তুই কইছেন না তোর অসময়া তোকে তোর সারা দোষ তুই আসল নষ্ট আরাম এরা গুলো কোন মায় চায় না তার বাচ্চা নষ্ট আমি কোনো খাইয়া দিছি না এরে কোন ভাই মার দুইছে মে নষ্ট জানোস তোর মা নষ্ট করতে গেল তুই নষ্ট মা জি এদিকে টিভি দেখছি টিভি কিটা ছবি ও টেলিভিশন টেলিভিশন ও টেলিভিশন আচ্ছা ও টিভি তো যে নারী নষ্ট গাটে আর পুরুষ নষ্ট হাটে ও বাবু আসল নষ্ট আমি বাড়িতে মামাজি বাদ দেওয়া আর তো বাদ দেওয়া আমার বুড়ি গেছে কি বাগিয়া আমার বড় নষ্ট হয়ে গেছে কেন খায়া কইতো আইও কেমন চাইবে আমার বুড়ি গেছে কি বাগিয়া তাই মনুর মারে মামি বাদ দেও না কেন রে কইতা আসলে মানুষ মামা পরিবেশ তাই নষ্ট হয় জালার উপর পানি ঢালে আরাম করে এমনে মামির বকই না জানি আলি বস করার বুয়া টাই বিয়া দিয়া শান্তি হই গেছে না শান্তি হই গেছে আরাম দে ইরে দেখি আলো আমার খাও খাও রাস্তা ভাই মানছে কত করি তাই আমার মনে হয় আমার কপালো বুঝলাই ঠিক কিন্তু দেরিতে বুঝলাই আর কি দেখো নসিব নাই আমার মনে নসিব না লেখা আছে আমার পড়িও বুঝাইতো বুঝ করার গালকে আমি কইলাম না মামিজি এটা পরিবেশ থেকে মানুষ নষ্ট হয় ঠিক কইছ তো আমার কি মন কথা কি তো হইছে লাগে দেখো কোনো কানে প্রবলেম কাছে দেখছ খবর লইয়া না কানে গেছে আমি তো কত খবর লাগাইছি কোনো খবর পাইছি না আমার বাসে আর তো যাই আদিলা তুমি দেখিয়া লাগি কিটা কিটা
খাই খালি খাই খালি খাই।